এক ছিলে, এমন অজস্র হলে কবে? এমন সাগর হয় যেখানে ঢেউয়ের রং প্রতিঘাত কুল থেকে কুলে বদলে যায়? তুমি তো তেমনি বিশাল, তুমি তো তেমনি গভীর, তুমি তো তেমনি বিবিধ। কত কাল কেটে গেছে, কত কাল! উথাল পাথাল এক জীবন হারিয়ে, প্রতি মুহূর্তের বেঁচে থাকা শেষ করে, পল দণ্ড প্রহর জুড়ে সময়কে জাগিয়ে, অনেক অনেক শব্দের প্রদীপ জ্বালিয়ে তুমি চলে গেছ অচেনা বিস্তারে। সেখানে নির্ঝরের স্বপ্ন ভাঙে, সেখানে নদীর পার গল্প বলে, সেখানে গভীর রাত উজাড় করে, অন্ধ মন ঘনশ্বাস কুহকেতে ডোবে। যদি না থাকে তবে ফিরে এসো, দেখবে তোমার অক্ষর সুর হয়ে জেগে আছে, আবিষ্ট প্রত্যয় প্রেমে তপস্যায়। দেখবে দেহেতে যারা তোমাকে দেখেনি তারা তোমার প্রতিটি ব্যথা মনে রাখে, তারা তোমার নির্জন প্রহরের সাথী। সেই দীর্ণ শ্বাস রক্তে নিয়ে কবিতা লিখেছে, লিখে যায়। দেখবে কাকতালি ওরা অনেক অনেক সরে গেছে, তাদের বেশাতি বন্ধ, কারণ তুমি তো নেই, তাদের যা পাওয়ার পেয়ে গেছে। রবিবাবু, গুরুদেব, কবিগুরু, ট্যাগোর, এডু এডু ক্রিস্টি, শেয়ার বাজারে দাম পড়ে গেছে, কাজেই মুরুব্বি জাম যারা সরে গেছে বড় দুঃখে, আর বাজার নেই, অনেক দূরে চলে গেছে মঞ্চের আলোয়ে নাটুকে নটের নাটকের কাতরানি, সাজানো ড্রয়িং রুমে বৃহন্নালাদের ছিঁচ ছিঁচ কাঁদনের গান, সরে গেছে মহাজ্ঞানীদের পিঁপড়ের পেট টিপে চিনি আলোচনা, সরে গেছে তোমাকে ফাঁসিয়ে নাবালক ঘুড়ির লড়াই, সরে গেছে, ভুলে গেছে, পাপ গেছে। কিন্তু তুমি তো আছো, রূপে ও অরূপে আনন্দের ব্যাকরণ, সুরের বহতা প্লাবন, শব্দের অনুভূতি, শিল্পের অনন্য সাধনা, সব সব নিয়ে তুমি তো রয়েছো একক। আমরা ভক্ত নই, মূর্তিতে উৎসাহহীন, কিন্তু তোমায় ভালোবাসি অনন্য বিলাসে। সে ভালোবাসা প্রেমিকের, ভক্তের নয়। তোমার দারুণ যন্ত্রণা কবিতার মাতৃগর্ভ, সেই গর্ভের অন্ধকার আমাদের উৎকর্ণ শনিতাক্ত করে, যুযুধান করে। হিম যুগ থেকে বয়ে আনা মানুষের সংগ্রামের স্বাদ তুমি প্রথম গড়েছিলে অনিকেত অক্ষরের স্থাপত্যে। তোমার পরিচয় গোপন রয়েছে জীবনের সাথে অক্ষরের সমীবৃক্ষে। বিরোধী বিদ্রোহী আমরা তাই, মূর্খের বানানো দেবতা ঠাকুর বাদ দিয়ে তোমাকে চেয়েছি, ক্ষুরধার কুঠারের মতো চেয়েছি অস্ত্র হও, আয়ুধ হও। জীবনের যুদ্ধে তাই আঘাতে দীর্ণ হলে হাত বাড়াব, জননীর অভিশাপ মুক্ত হতে তুমি হবে পুরাণ কুঠার।